ওয়েলকাম ব্যাক মাই চ্যানেল ক্লাসরুম বাই নেহা। তো আজকে একটি নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। আজকে আমরা করব ক্লাস 3 বাটারফ্লাই বুক। তো এর আগে যে আজ আমরা করব লেসন 4। এর আগে যে 1 2 3 তিনটে লেসন আছে, তার অ্যাক্টিভিটি, তার প্যাসেজ সব কিছু পড়িয়ে দেওয়া রয়েছে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকে গিয়ে চেক করে নিতে পারো। আজকে আমরা করব পেজ নাম্বার 53, লেসন 4 53 থেকে করব আজকে আমরা 58 পর্যন্ত। আর 58-এর পরে যেগুলো আছে সেগুলো একটা পরের ক্লাসে করিয়ে দেওয়া হবে, সেই লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি মেনত লেসন 4কে দুটি ভাগে ভাগ করেছি, কারণ একটা ভিডিও করলে অনেক লেন্দি হয়ে যাবে, তাই আমি এই দুটি ভাগ করেছি। আজকে আমরা করব পেজ নাম্বার 53-তে। তাহলে চলো লেসন 4 53-তে কী বলেছে চলো তাহলে আমরা দেখি ফার্স্ট কোশ্চেন বা ফার্স্ট প্যাসেজ কী আছে। আর একটা কথা বলে রাখি, তোমাদের সুবিধার্থে আমি এখানে অনেক জায়গায় রেড কালি ইউজ করেছি, কিন্তু তোমরা কিন্তু কেউ রেড কালি ইউজ করবে না, তোমরা সবাই ব্ল্যাক বা ব্লু এই দুটো কালি ইউজ করবে। লেসন 4-এ কী বলেছে? নো ইয়ার বার্ডস। কী বলেছে? তোমার পাখিদের জানো। বলেছে অন ইয়োর মার্ক, তোমার দৃষ্টিতে। প্রথমে কিছু কোয়েশ্চেন দিয়ে দিয়েছে এবং ছবি দিয়ে দিয়েছে। দেখো ফার্স্ট কোয়েশ্চেন কী আছে? ফার্স্ট কোয়েশ্চেন আছে আস্ক ইয়োর পার্টনার, তোমার সাথীকে জিজ্ঞেস করো। ফার্স্ট কোশ্চেন কি আছে? হু ক্যান ফ্লাই ইন দ্য স্কাই, আকাশে কারা উড়তে পারে। তাহলে অ্যান্সার এখানে কি হবে? তোমার পাশের জনকে কোশ্চেন করতে বলছে, আমি এখানে অ্যান্সার কোশ্চেন দুটোই কোশ্চেন অ্যান্সার করে দিচ্ছি, তোমরা দেখে করে নিও। ফার্স্ট কোশ্চেন আছে হু ক্যান ফ্লাই ইন দ্য স্কাই, আকাশে কারা উড়তে পারে। এখানে অ্যান্সার হবে তোমার হচ্ছে বার্ডস ক্যান ফ্লাই ইন দ্য স্কাই, আকাশে পাখিরা উড়তে পারে। পরের কোশ্চেন হচ্ছে হু হ্যাজ ফেদার্স, কাদের পালক আছে। এ বার্ড হ্যাজ ফেদার্স, পাখির পালক আছে। তারপর একটা কি বলেছে? তারপরের কোশ্চেন, পরের পেজের কোশ্চেন বলেছে হু হ্যাজ এ বিগ, কার ঠোঁট আছে। এ বার্ড হ্যাজ এ বিগ, পাখির আছে ঠোঁট। তো এই তিনটে অ্যান্সারের কোশ্চেন আমি করে দিলাম। পরের কি প্যাসেজ বলেছে একটা দেখি, চলো পড়ি। দেখো কি বলছে? বলছে পিকক অ্যান্ড দ্য ক্রেন, ময়ূর এবং সারস। কি বলছে? ওয়ান্স আপন এ টাইম এ পিকক লিভড ইন এ ফরেস্ট বিসাইড এ লেক। কি বলছে? কোনো এক সময় একটা ময়ূর দিঘির পাশে জঙ্গলে থাকতো। হি ওয়াজ ভেরি প্রাউড অফ হিজ বিউটি। কি বলছে? সে তার রূপের জন্য গর্বিত ছিল। তারপরটা কি বলছে? এভরিডে হি ইউজ টু গো টু দ্য লেক, প্রতিদিন সে দিঘিতে যেত। তারপরে কি বলছে? দেয়ার হি লুকড অ্যাট হিজ ওয়ান রিফ্লেকশন ইন দ্য ওয়াটার, সেখানে দিঘির জলে নিজের ছায়া দেখত। তারপর এটা কি বলেছে? ও হোয়াট এ বিউটিফুল বার্ড অ্যাম আই, বলছে কি যে ওহ আমি কি সুন্দর পাখি। তারপরে কি বলছে? মাই ফেদার অ্যান্ড উইংস আর সো বিউটিফুল হি ইউজ টু দে হিমসেলফ। কি বলছে? বলছে যে আমার পালকগুলো আর ডানাগুলো কি সুন্দর, এই সব সে বলতো। তারপরের প্যারা কি বলেছে? ওয়ান ডে এ ক্রেন কেম টু লিভ বাই দ্য লেক। কি বলছে? একদিন একটি সারস দিঘির পাশে থাকতে এলো। দি পিকক স দ্য ক্রেন। কি বলছে? যে ময়ূরটা সারসটাকে দেখলো। হি মামাড এ নিউ ভিজিটর ইজ হেয়ার টু স্টে। কি বলছে? সে স্পষ্ট স্বরে বলল এক নতুন দর্শন এখানে থাকতে এসেছে। আচ্ছা, এক নতুন দর্শক এখানে থাকতে এসেছে। তারপরে কি বলছে? সো দ্য পিকক ওয়াকড টু দ্য লেক, হি ক্রেন ওয়াজ বিজি দেয়ার, হি ওয়াজ ক্যাচিং ফিশ ফর লাঞ্চ।
কি বলছে যে আমি যাই আর নিজের পরিচয় দিই। এই কারণে ময়ূরটা হাঁটতে হাঁটতে দিঘির দিকে গেল। সারসটা সেখানে খুব ব্যস্ত ছিল, সে দুপুরের খাবারের জন্য মাছ ধরছিল। তারপর কি বলছে, হি প্রাউড পিকক স্প্রেড আউট হিজ কালারফুল ফেদার্স ফর ডিসপ্লে। গর্বিত ময়ূরটা তার রঙিন পাখনা দেখানোর জন্য মেলে ধরল। তারপরে কি হলো, দেন হি সেড টু দ্য ক্লেন, হ্যালো মি ক্লেন। কি বলছে, তারপর সে সারসকে বলল, ওই যে সারস মহাশয়, জঙ্গলে তোমাকে স্বাগত। ওয়েলকাম টু দ্য ফরেস্ট, জঙ্গলে তোমাকে স্বাগত। আই অ্যাম ইয়োর নেইবার। কি বলছে যে সে দুপুরে আমি তোমার প্রতিবেশী। তারপরে কি বলছে, থ্যাংক ইউ, পরের প্যারা, থ্যাংক ইউ সো মাচ মি পিকক দ্য ক্রেন সেট। কি বলছে, তারপরে কি বলছে, অনেক ধন্যবাদ, ময়ূর মহাশয় সারসকে বলল। দি পিকক দেন mocked and the ক্লেন, why do you have such colorless feathers, you look so ordinary। কি বলছে, ময়ূর পরিহাস করে সারসকে বলল, তোমার পালক রঙিন নয় কেন, তোমাকে কেমন মামুলি দেখতে। তারপরে দেখো কি বলছে, তারপরে বলছে, দি ক্লেন রিপ্লাইড, ইয়েস I don't have beautiful feathers and wings like yours। কি বলছে, সারস উত্তর দিল, হ্যাঁ আমার তোমার মতো সুন্দর পালক আর ডানা নেই। বাট আই ক্যান ফ্লাই অ্যাক্টস দ্য লেক উইথ দ্য হেল্প অফ মাই উইংস। কি বলছে যে কিন্তু আমার ডানার সাহায্যে আমি এই দিঘির চারপাশে উড়ে বেড়াতে পারি। Can your feathers help to you fly? There was no reply from the peacock. He exhaled and went away। কি বলছে যে কিন্তু আমার ডানার সাহায্যে আমি দিঘির চারপাশে উড়ে বেড়াতে পারি। তোমার ডানা কি তোমায় উড়তে সাহায্য করে? ময়ূরের মুখে আর কোনো কথা নেই, সে লজ্জা পেল এবং সেখান থেকে চলে গেল। তো এরপরে দেখো কিছু ওয়ার্ড স্টোভ দেওয়া রয়েছে, তার আগে দেখো কিছু ব্লু কালি দিয়ে লেখা আছে কিছু ওয়ার্ড, সেগুলোর আমি বেঙ্গলি মিনিং তোমাদেরকে লিখে দিচ্ছি। দেখো, তো মামাট মানে ছুপি ছুপি বলতে লাগলো বা লাগা। তারপরেরটা কি বলেছে দেখো, তারপরেরটা বলেছে তোমার হচ্ছে নেবার মানে প্রতিবেশী, এটা তারপরেরটা, এবং সেকেন্ডেরটা হচ্ছে তোমার হচ্ছে ইন্ট্রোডিউস মানে পরিচয় করা, আর তারপরেরটা হচ্ছে তোমার মকড মানে হচ্ছে ঠাট্টা করেছিল। তো এরপর পরে কিছু ওয়ার্ড স্টোভ আছে, মারমাড মানে হচ্ছে তোমার সেইড ইন এ ভেরি লো ভয়েস, অস্পষ্ট স্বরে কথা বলল। ইন্ট্রোডিউস মানে হচ্ছে মেক নোন, হচ্ছে পরিচয় করানো। তারপর হচ্ছে নেইবার হচ্ছে সামওয়ান ফিলিং নেক্সট ডোর মানে প্রতিবেশী। তারপর হচ্ছে মকড মানে হচ্ছে মেন ফ্যান অফ মানে পরিহাস করেছিল। এরপরে যাই পরের পেজে কি বলেছে চলো দেখি। তো দেখো পরের পেজের থেকে শুরু হচ্ছে অ্যাক্টিভিটি 1। অ্যাক্টিভিটি 1-এ কী বলেছে যে পুট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস স্টেটমেন্ট ইন দ্য গিভেন বক্সেস, 1 ইজ ডান ফর ইউ। ঠিক বিবৃতির পাশে টি এবং ভুলের পাশে এফ বসাই। চলো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, তাহলে ফার্স্ট কোশ্চেন বলেছে দি ক্রেন ওয়াজ ক্যাচিং ফ্রগস ফর লাঞ্চ, সারাটা দুপুরে খাওয়ার জন্য ব্যাঙ ধরছিল। ভুল, এটা এফ হবে, ব্যাঙ ধরছিল না, মাছ ধরছিল, এটা এফ। তারপর এটা কি বলেছে, দুইয়েরটা হবে দি পিকক লিভড বাই দ্য সাইড অফ এ রিভার, ময়ূরটা এক নদীর ধারে বাস করতো। ভুল, এটা ফলস, দিঘির ধারে বাস করতো ময়ূরটা। তারপরেরটা হবে তোমার 3টা হবে দি ফেদার্স অফ দ্য ক্রেন ওয়াজ কালারলেস, সার্সের পালকগুলো ছিল রঙহীন।
টি, এটা ঠিক, তার পালকগুলো ছিল রংহীন। তারপরে কোয়েশ্চেন নাম্বার 4 কি বলেছে, দি পিকক ওয়াজ সরি ফর হিজ বিউটি, ময়ূরটা তার রূপের জন্য দুঃখিত ছিল, এটা হবে এফ। না, সে গর্বিত ছিল তার রূপ নিয়ে, এটা হবে এফ। 5 কি বলেছে, দি ক্রেন ক্রেম টু লিভড বাই দ্য লেক, সারসটা এসেছিল দিঘির পাড়ে থাকতে, একদম ঠিক, এটা হবে টি। তারপর এটা 6 কি বলেছে, দি পিকক ফেল্ড অ্যাসমড অ্যাট লাস্ট, অবশেষে ময়ূরটা লজ্জা পেয়েছিল, হ্যাঁ টি, ময়ূরটা তার ব্যবহারে দুঃখিত বা লজ্জা পেয়েছিল। তো চলে যাই পরের অ্যাক্টিভিটি কি বলেছে দেখি, তাহলে চলো। অ্যাক্টিভিটি 2 কি বলেছে, অ্যাক্টিভিটি 2 বলেছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য ওয়ার্ডস ইন দ্য হেল্প বক্স। তো হেল্প বক্সে কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে এবং তোমাকে ইয়ে করতে হবে, শূন্যস্থান পূরণ করতে হবে। গিফট বক্সে কি কি দেওয়া আছে দেখো, লিভড, ফিল্ড, মিট, মকড, এসব দেওয়া আছে, ওয়েন্ট, এগুলো দেওয়া আছে। আমাদেরকে ঠিকটা যেটা হবে সেটা প্রথমটা করেই দেওয়া আছে, দি পিকক ফেল্ড ভেরি প্রাউড অফ হিজ বিউটি, ময়ূরটা নিজের রূপের জন্য খুব গর্ববোধ করতো। আর 2 কি হবে বলেছে, দ্য পিকক ড্যাশ ইন এ ফরেস্ট, এখানে হবে পিকক লিভড, হচ্ছে লিভড হবে, দি পিকক লিভড ইন এ ফরেস্ট, ময়ূরটা একটা জঙ্গলে বাস করতো। তারপরটা কি আছে, তারপরটা আছে দি ক্রেন ড্যাশ হিম এ পুট লেস, দি ক্রেন টট টট হিম এ পুট লেস, সারাটা বলছে সারসটা তাকে ভালো রকম শিক্ষা দিয়েছিল। 4 কি বলেছে, দ্য পিকক ড্যাশ অ্যাট দ্য ক্রেন, এখানে হবে মকড, দ্য পিকক মকড দ্য ক্রেন, ময়ূরটা সারসকে পরিহাস করেছিল। তারপরটা কি বলেছে, দি পিকক ড্যাশ অ্যাওয়ে অ্যাসেমড, ময়ূরটা লজ্জিত হয়ে চলে গিয়েছিল, এখানে হবে ওয়েন্ট। তারপরটা হবে পিকক, দি পিকক ড্যাশ এ ক্রেন ইন দ্য লেক বাই চান্স, এখানে হবে মেট, দি পিকক মেট এ ক্রেন ইন দ্য লেক বাই চান্স, ময়ূরের হঠাৎ দিঘিতে এক সারসের সঙ্গে দেখা হয়েছিল। অ্যাক্টিভিটি 3 কি বলেছে, নাও লুক এগেন অ্যাট দি অ্যাভাব সেন্টেন্স ইন অ্যাক্টিভিটি 2, পুট দেম ইন কারেক্ট অর্ডার টু মেক এ স্টোরি। এখন আর একবার অ্যাক্টিভিটি 2 এর বাক্যগুলির দিকে তাকাও, যেগুলি কিভাবে সাজিয়ে গল্পটা তৈরি করা আছে। এখানে কিছু দেওয়া রয়েছে, ফার্স্ট করে দেওয়া রয়েছে, গল্প সাজিয়ে লিখতে হবে অ্যাক্টিভিটি 2 এর দিকে নজর দিয়ে। তো ফার্স্ট দেখো করে দেওয়া রয়েছে, দি পিকক লিভড এ ফরেস্ট, ময়ূরটা একটা জঙ্গলে বাস করতো, আমরা ঘটনাটা সবাই জানি। তারপরে হবে দি পিকক ফেল্ড ভেরি প্রাউড ফর দিস বিউটি, ময়ূরটা নিজের রূপের জন্য গর্ববোধ করত। 3 হবে তোমার হচ্ছে কি, দি পিকক মেট এ ক্রেন ইন দ্য লেক বাই চান্স, ময়ূরটার সঙ্গে হঠাৎ করেই দেখা হয়েছিল এক সারসের। 4 কি লিখেছি দেখো, লিখেছি দি পিকক মকড অ্যাট দ্য ক্রেন, ময়ূর পরিহাস করেছিল সারসের সঙ্গে। 5 আমরা লিখব, দি ক্রেন টট হিম এ গুড লেসন, সারসটা তাকে ভালো রকম শিক্ষা দিয়েছিল। তারপরে 6 দেখো, 6 করাই আছে, দি পিকক ওয়েন্ট অ্যাওয়ে অ্যামেজড, ময়ূরটা লজ্জা পেয়ে চলে গেছিল। পরের অ্যাক্টিভিটি 4 কি বলেছে, ইন দ্য টেক্সট ইউ উইল ফাইন্ড সাম আন্ডারলাইন্ড ওয়ার্ডস, সাম অফ দেম অ্যান্ড উইথ এন্ড অ্যান্ড সাম উইথ দেম অ্যান্ড উইদাউট এন্ড, মেক এ লিস্ট অফ দেম ওয়ান ইজ ডান ফর ইউ, গল্পটার মধ্যে কয়েকটি শব্দের নিচে দাগ দেওয়া আছে, এগুলির মধ্যে কয়টি শেষ ইডি আছে, কয়েকটি শেষে ইডি নেই, তাদের তালিকা করো, তোমাদের এটা করতে বলা হচ্ছে। ঠিক আছে, এখানে হচ্ছে দেখো দুটি যে ওয়ার্ডস এন্ডিং উইথ এন্ড, প্রথমে হচ্ছে উইথ এন্ডে ইডি আছে এবং পরের গ্রুপে দিয়েছে এন্ড, মানে উইদাউট এন্ড, মানে উইদাউট
এন্ড মানে ইডি লাস্টে নেই। তো চলো এই লিস্ট আমি লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও। প্রথমেরটা হবে তোমার হচ্ছে লুকেট দেখেছিল, তারপর একটা লিভড বাস করেছিল, ইউজড ব্যবহার করেছিল, মারমাট মানে অস্পষ্টভাবে স্বরে কথা বলেছিল, তারপরেরটা হবে ওয়েল্ট মানে হেঁটেছিল, মকড মানে পরিহাস করেছিল। তারপরে এগুলো দেখো ইডি ছাড়া যেগুলো এসেছিল, কেম এসেছিল, শো দেখেছিল, তারপর ছড়িয়ে দিয়েছিল, সাইড বলেছিল, ফিল্ড অনুভব করেছিল, ওয়েন্ট চলে গেছিল। ঠিক আছে, চলে যায় পরের পেজে কি বলেছে চলো দেখি। পরের পেজে কি বলেছে দেখো, রাইট 6 ওয়ার্ডস অফ ইউর অন রিমেম্বার দ্য ওয়ার্ডস লুক অ্যান্ড উইথ এন্ড ওয়ান ইডি ওয়ান হ্যাজ বিন ডান ফর ইউ। তোমার নিজের থেকে 6টি পছন্দ শব্দ লেখো, মনে রেখো শব্দগুলো যেন এন যুক্ত দিয়ে শেষ হয়, ইডি যুক্ত দিয়ে শেষ হয়। এটা তোমার জন্য দেওয়া আছে, এখানে 6টা শব্দ লিখতে হবে যেটা শেষে ইডি আছে। ঠিক আছে, চলো লিখে ফেলি। প্রথমে এটা হবে হেল্প সাহায্য করেছিল, তারপর এটা হবে মুভড ঘোরাফেরা করেছিল, তারপর এটা হবে লুকড তাকিয়েছিল, তারপর এটা হবে ডান্সড নেচেছিল, তারপরটা হবে টকড কথা বলেছিল, তারপরটা হবে সেভড বাঁচিয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো আজকে আমরা করলাম লেসন 4 বাটারফ্লাই বুক, পেজ নাম্বার 53 থেকে তোমার হচ্ছে কি 53 থেকে 58 পর্যন্ত করলাম। এরপরে যে বাকি অংশটুকু আছে 58-এর পর থেকে সেটা আমরা পরের ক্লাসে পরের ভিডিওতে করব, লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। তো এর আগের যে লেসনগুলো বা অ্যাক্টিভিটিগুলো করানো রয়েছে লেসন 1, 2, 3, 4 সব কিছু লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আর মন দিয়ে পড়াশোনা করো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই।